আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আনাদার রেসিপিস। তো আজ নিয়ে চলে এসেছি আমি একটি চালের আটার রুটির রেসিপি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো আমি এখানে পানি গরম করতে দিয়ে দিয়েছি, আর আমি এতে সামান্য নুন ব্যবহার করেছি। তো আমি পানি গরম করতে ওখানে আগে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে 1 পেয়ালা চালের আটা আর 1 পেয়ালা ময়দা ব্যবহার করেছি। আমি যে পানি গরম করতে দিয়েছিলাম তার সঙ্গে আমি ওটা ভালোভাবে মিক্স করে খামির করে নিয়েছি। তো এখানে বন্ধুরা আপনি দেখতেই পাচ্ছেন আমি যে পানি ব্যবহার করেছি তাতে আমার পুরো আটাটা ভালোভাবে খামির হয়ে গেছে। তা দেখছেন আমি ভালোভাবে ছেনে এবং গোল্লা করে নিয়েছি। তো বন্ধুরা আমি ভালোভাবে গোল্লা করে নেওয়ার পরে আমি ময়দা দিয়ে এখানে বেলা শুরু করেছি। কারণ বন্ধুরা এখানে দুটো কারণ আছে ময়দা দিয়ে বেলার। চালের আটার রুটি বন্ধুরা ফেটে যায় বেশিরভাগ, তো সেই জন্য আমি এখানে ময়দা ব্যবহার করেছি, সেটা আমার ফাটবে না। আর দ্বিতীয় কারণ, ময়দা ব্যবহার করার ফলে এটি সাদাই থেকে যাবে, তো সেই জন্য আমি এখানে ময়দা ব্যবহার করেছি। তো দেখছেন বন্ধুরা আমি এখানে চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। আমার চাটু ভালোভাবে গরম হয়ে গেছে, আমি তারপরে এখানে রুটি দিয়েছি। তো বন্ধুরা আমি রুটি ব্যাস এতটাই সেঁকবো কি দুটো দিকে যে কাঁচা ভাব আছে সেটা চলে যায়, আর যেন রুটিটা সাদা থেকে যায়। আমরা এখানে পুড়িয়ে ফেলবো না বন্ধুরা রুটিটা, কারণ চালের আটার রুটি পুড়িয়ে ফেলার ফলে রুটির টেস্ট নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমরা একে সাদা রেখেই ভালোভাবে সেঁকে নেবো। তো দেখছেন আমি এইভাবে সেঁকেছি, আর আমি একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে একে সেঁকে নিয়েছি। তো ফুলে যাওয়ার পরে আমি একে নামিয়ে নিয়েছি। আমার রুটি একদম সাদাই আছে বন্ধুরা, কিন্তু এইভাবে আমি সকল রুটিকে সেঁকে নিয়েছি। তো আপনারাও এইভাবেই সেঁকে নেবেন ফ্রেন্ডস। তো হ্যাঁ ফ্রেন্ডস, এখানে আমার একটা ছোট্ট টিপস আছে। আমি এখানে যে পানি ব্যবহার করেছি তাতেই আমার পুরো আটাটা মাখা হয়ে গেছে, আমি আর ব্যবহার করিনি। তো আপনি একটু পানিটা আন্দাজ মতো দেবেন, যাতে যতটা আপনি পানি ব্যবহার করবেন ততটাই পুরো আপনার আটাটা মাখা হয়ে যায়। তো আমার রুটি রেডি, দেখতেই পাচ্ছেন আপনারা একদম। আমি এইভাবেই সকল রুটিকে ভালোভাবে সেঁকে নিয়েছি। তো আমার রুটি একদম পারফেক্টভাবে ফুলেও উঠেছে, যতটা প্রয়োজন হয় চালের আটার রুটি ফোলার ততটা উঠেওছে, আর সেঁকা হয়ে গেছে। তো আমার রুটি একদম সাদাই আছে ফ্রেন্ডস, আপনারা দেখতেই। তো বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবে। তো বন্ধুরা আমি এখানে ডালের হালুয়ার সঙ্গে রুটিকে পরিবেশন করেছি। তো আমি ডালের হালুয়ার সঙ্গে করেছি, আপনি যে কোনো তরকারি সবজির সঙ্গে করতে পারেন। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন বন্ধুরা আবার দেখা হবে একটি নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হেলদি থাকবেন। আল্লাহ হাফেজ।